हाय फ्रेंड लोग, ट्रेन गाड़ी आ रहा है, देखिए बच्चे लोग। ट्रेन कখন আসবে? হ্যাঁ 10 মিনিট। ওই সামনে দেখা যাচ্ছে। সরা সরা বাবন, এই বাবন তুই সরবি, তুই একবারে সামনে আসো, তারপরে সরবি, তুই সরবি। এই কোচিং হয় না এখন, সর তো, সর এটা মোবাইল রাখলে বাম্পার, তুই সর, তুই সর। হ্যাঁ টাটা দে বাবন, টাটা দিবি, সব টাটা দাও, টাটা দাও।